হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ার্স ক্যাফের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মারিয়া ফেরদৌস মনিকা। আজকে আমরা ম্যানুফ্যাকচারিং টেকনোলজির পার্ট 3, যার মধ্যে অন্তর্ভুক্ত ব্রেজিং, এটা নিয়ে আলোচনা করব। এখন আমরা জেনে নিব ব্রেজিংটা কি। ব্রেজিং ইজ আ মেথড অফ জয়নিং two metal workpieces by means of a filler material at temperature above its melting point but below the melting point of either of the materials being joined. অর্থাৎ ব্রেজিং এমন একটা মেথড যেই মেথডে দুটো মেটাল ওয়ার্কপিসকে জয়েন করা হয় একটা ফিলার ম্যাটেরিয়াল ব্যবহার করে at a temperature above its melting point। আর এখানে যে টেম্পারেচারটা থাকে সেই টেম্পারেচারটা হচ্ছে ফিলার ম্যাটেরিয়ালের মেল্টিং পয়েন্টের উপরে থাকে, বাট বিলো দ্য মেল্টিং পয়েন্ট অফ ইদার অফ দ্য ম্যাটেরিয়াল বিং জয়েন। কিন্তু টেম্পারেচারটা যে ম্যাটেরিয়ালগুলো জয়েন করবে সেই ম্যাটেরিয়ালগুলোর মেল্টিং পয়েন্টের নিচে থাকবে। অর্থাৎ আমি একটি নির্দিষ্ট টেম্পারেচারে, যে টেম্পারেচারটা ফিলার ম্যাটেরিয়াল টেম্পারেচারে মেল্টিং পয়েন্টের উপরে এবং বেস মেটাল অর্থাৎ যাদেরকে জয়েন করব তাদের মেল্টিং পয়েন্টের নিচে, সেরকম একটা টেম্পারেচারে যদি দুটো মেটাল ওয়ার্কপিসকে জয়েন করা হয় তাহলে সেই প্রসেসটাকে আমরা বলবো ব্রেজিং। Flow of the molten filler material into the gap between the workpieces is driven by the capillary force। অর্থাৎ এই যে মোল্টেন ফিলার ম্যাটেরিয়ালটা আছে, এই মোল্টেন ফিলার ম্যাটেরিয়ালটা যেই ওয়ার্কপিস দুটোকে আমরা জয়েন করব, এই ওয়ার্কপিস দুটোর জয়েনের গ্যাপ যেটা আছে সেই গ্যাপে ফ্লো করবে ক্যাপিলারি ফোর্সের মাধ্যমে, অর্থাৎ ক্যাপিলারি অ্যাকশনের মাধ্যমে এটা ওয়ার্কপিসের জয়েন্টের মধ্যবর্তীতে যে গ্যাপ আছে সেই গ্যাপে ফ্লো করবে। দ্য ফিলার ম্যাটেরিয়াল কুলস ডাউন অ্যান্ড সলিডিফাইজ ফর্মিং এ স্ট্রং মেটালার্জিক্যাল জয়েন্ট। পরবর্তীতে ওই ফিলার ম্যাটেরিয়ালগুলো ঠান্ডা হয়ে যাবে এবং সলিডিফাই হবে, আর সাথে সাথে একটি স্ট্রং মেটালার্জিক্যাল জয়েন্ট তৈরি করবে। অর্থাৎ দুটো বেস মেটালের মধ্যে একটি জয়েন্ট তৈরি হবে। দ্য প্যারেন্ট ম্যাটেরিয়াল আর নট ফিউজড ইন দ্য প্রসেস। আগেই বলা হয়েছে টেম্পারেচারটা যেহেতু প্যারেন্ট ম্যাটেরিয়াল অর্থাৎ বেস ম্যাটেরিয়ালের মেল্টিং পয়েন্টের নিচে থাকে, তার মানে আমাদের যে প্যারেন্ট ম্যাটেরিয়ালটা আছে সেটা ফিউজড হবে না, অর্থাৎ সেটা গলে যাবে না। ব্রেজিং ইজ সিমিলার টু সোল্ডারিং। ব্রেজিং সোল্ডারিং এর সিমিলার। আমরা আগেও দেখেছি যে সোল্ডারিং এ যে ধরনের ঘটনাগুলো ঘটে, মানে যেভাবে আমরা সোল্ডারিংটা করে থাকি, ব্রেজিং এও সেই একই নিয়ম। অর্থাৎ ফিলার মেটাল থাকবে, সেই ফিলার মেটালটার ক্যাপিলারি অ্যাকশনের মাধ্যমে এটা একটা জয়েন্ট তৈরি করবে। দ্য ডিফারেন্স ইজ ইন দ্য মেল্টিং পয়েন্ট অফ দ্য ফিলার অ্যালয়। এখানে ডিফারেন্সটা শুধুমাত্র মেল্টিং পয়েন্টের ক্ষেত্রে। ব্রেজিং ফিলার ম্যাটেরিয়াল মেল্ট অ্যাট টেম্পারেচারস অ্যাভাব 450 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ ব্রেজিং ফিলার মেটাল যেটা আছে সেটা 450 ডিগ্রি সেলসিয়াসের উপরে মেল্ট হয়। সোল্ডারিং ফিলার ম্যাটেরিয়ালস অর্থাৎ সোলার্স মেল্ট অ্যাট টেম্পারেচার বিলো দিস পয়েন্ট। সোল্ডারিং ফিলার ম্যাটেরিয়াল যেগুলো আছে অর্থাৎ সোলার যেগুলো আছে সেগুলো 450 ডিগ্রি সেলসিয়াসের নিচে মেল্ট হয়। অর্থাৎ আমরা বুঝতেই পারলাম যে ব্রেজিং করতে আমাদের হাই টেম্পারেচারের প্রয়োজন হয়। এখন আমরা জেনে নেব বেসিক অপারেশনসটা কি ব্রেজিং এর। সোল্ডারিং এর মতোই আমাদেরকে প্রথমে সারফেস ক্লিন করতে হবে। সোল্ডারিং এ আমরা বলেছিলাম যে সারফেস যদি ক্লিন না করি তাহলে সারফেসে ডাস্ট থেকে যাবে এবং এগুলো হচ্ছে জয়েন্টটা প্রপারলি তৈরি করতে দিবে না, অথবা যদি আমাদের সারফেসটা ক্লিন না হয় তাহলে ফ্লাক্সের অ্যাকশনটা ঠিক মতো হবে না। তার পরবর্তীতে আমরা যেটা করব, ক্লিন করার পরে কোটিং উইথ ফ্লাক্স দিয়ে আমরা কোটিং করব। ফ্লাক্সের এই কোটিংটা আমাদেরকে আনক্লিন সারফেসকে প্রোটেক্ট করে থাকে। তারপরে হচ্ছে জয়েনিং অ্যাকশনটা ইনক্রিজ করে। এর আরও কিছু কাজ আছে। এটা স্ল্যাগ তৈরি করে।
হিটিং আনটিল দ্য ফ্লাক্স মেল্টস। আচ্ছা, ফ্লাক্সটাকেও গলতে হবে, ফ্লাক্সটা সব জায়গায় সমানভাবে ডিস্ট্রিবিউট হতে হবে। এই জন্য হচ্ছে ফ্লাক্সটাকে হিট করতে হবে যতক্ষণ না এটা মেল্ট না হয়। অ্যাপ্লাইং ফিলার মেটাল, ফ্লাক্সের কাজকর্ম শেষ হয়ে গেলে তারপরে সেখানে ফিলার অ্যালয়টাকে অ্যাপ্লাই করতে হবে। এখন আমরা দেখে নেব ব্রেজিং কয় ধরনের হয়ে থাকে। টাইপস অফ ব্রেজিং: টর্চ ব্রেজিং, ফার্নেস ব্রেজিং, ডিপ ব্রেজিং, মোল্টেন কেমিক্যাল, বাথ মেথড, ইন্ডাকশন ব্রেজিং, রেজিস্ট্যান্স ব্রেজিং। আচ্ছা, এখানে আমরা যেহেতু আমরা জানি যে সোল্ডারিং আর ব্রেজিং একদম সিমিলার, শুধুমাত্র পার্থক্য একটা জায়গাতেই, যে সোল্ডারিং এর ক্ষেত্রে যে ফিলার মেটালটা ইউজ করি সেটা টেম্পারেচার 450 ডিগ্রি সেলসিয়াসের নিচে, এবং ব্রেজিং এর ক্ষেত্রে যে ফিলার ম্যাটেরিয়ালটা ইউজ করছি সেটা টেম্পারেচার হচ্ছে 450 ডিগ্রি সেলসিয়াসের উপরে। কিন্তু এদের দুজনের মেথডই কিন্তু সেম। যেহেতু এদের মেথড সেম, সেহেতু এদের যে টর্চ ব্রেজিং, সোল্ডারিং এ আমরা টর্চ ব্রেজিং আলোচনা করেছি, ডিপ ব্রেজিং আলোচনা করেছি, এই দুটোর মেথডও সেমই হবে। এই জন্য আমরা হচ্ছে এই টপিকে, ব্রেজিং এর এই টপিকটাতে টর্চ ব্রেজিং এবং ডিপ ব্রেজিং নিয়ে আলোচনা করিনি। বাদ বাকি যে টাইপগুলো আছে, যেমন ফার্নেস ব্রেজিং, মোল্টেন কেমিক্যাল, বাথ মেথড, ইন্ডাকশন ব্রেজিং, রেজিস্ট্যান্স ব্রেজিং, এই বাকি 4টা টপিক নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তো আমরা একটু দেখে নিই যে ফার্নেস ব্রেজিংটা আসলে কিভাবে হয়। এটি হচ্ছে আমাদের সেই ওয়ার্কপিসটা, যে ওয়ার্কপিসটা আমরা ব্রেজিংটা করতে চাচ্ছি। তো এই ওয়ার্কপিসের এই জায়গাটাতে আমরা একটা জয়েন্ট চাই, কারণ এটি একটি আলাদা পার্ট আর এই নিচের অংশটি হচ্ছে আলাদা পার্ট। আমরা চাচ্ছি এই পার্টের সাথে এই পার্টটা জয়েন্ট ক্রিয়েট করুন, সেজন্য আমরা এই দুই পাশে জয়েন্ট তৈরি করতে চাচ্ছি। তো যেহেতু আমরা দুই পাশে জয়েন্ট তৈরি করতে চাচ্ছি, তার মানে আমরা কি এখানে এই জায়গাটাতেই আমরা হচ্ছে ফিলার মেটালটা দিব, এবং এখানে আমাদের জয়েন্টটা তৈরি হয়ে যাবে। ফিলার মেটাল যখন সলিডিফাই হবে তখন। তো প্রথমে এখানে একটা ফিলার মেটাল দেওয়া হলো, যেটি আমরা দেখতে পাচ্ছি যে মোল্টেন না, একটা সলিড অবস্থায় ফিলার মেটালটা দেওয়া হয়েছে। পরবর্তীতে এটি যখন ফার্নেসে প্রবেশ করানো হবে তখন দেখা যাবে এই যে ফিলার মেটালটা গলে যাবে। গলে যাওয়ার পরে এই জায়গায় একটা জয়েন্ট তৈরি হবে, এবং সেই জয়েন্টটা দেখতে যে এরকম হবে। সিমিলারলি আমরা অপোজিট সাইডেও ফিলার মেটাল দিয়ে এভাবে জয়েন্ট তৈরি করতে পারি। আর এটিকে বলা হচ্ছে কনভেয়র। এই কনভেয়রটা মুভ করার মাধ্যমে এই ওয়ার্কপিসটাকে ফার্নেসে নিয়ে যাবে, এবং দেন ফার্নেস থেকে একটা নির্দিষ্ট সময় পর বাইরে বের করে নিয়ে আসবে। তখন আমরা দেখব যে জয়েন্টটা সম্পন্ন হয়েছে। এটি যখন সলিডিফাই হবে তখনই জয়েন্টটা সম্পন্ন হবে। Furnace brazing uses a furnace for heating the workpieces. Electric, gas or oil heated furnaces with automatic temperature control. অর্থাৎ ফার্নেস ব্রেজিং কি করে, একটা ফার্নেস ব্রেজিং এ একটা ফার্নেস ব্যবহার করা হয় যাতে ওয়ার্ক পিসটাকে হিট করা যায়। এখানে ইলেকট্রিক, গ্যাস অথবা অয়েল হিটেড ফার্নেস থাকে উইথ অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোল। এটার আবার টেম্পারেচার কন্ট্রোলটা হয়ে থাকে অটোমেটিক। এই ধরনের একটা ফার্নেস ব্যবহার করেই ফার্নেস ব্রেজিংটা করা হয়। Fluxes or specially controlled atmospheres that perform fluxing function must be provided. হয় আমি ফ্লাক্স ব্যবহার করব, অথবা একটা কন্ট্রোলড অ্যাটমসফিয়ার থাকবে যেটা হচ্ছে ফ্লাক্সের কাজটা করে থাকে। এটি অবশ্যই থাকতে হবে, কারণ ফ্লাক্সের অ্যাকশনের কারণেই কিন্তু আমাদের জয়েনিংটা ঠিকঠাক মতো হয়। এই জন্য হয় ফ্লাক্স থাকতে হবে, না হলে ফ্লাক্সের যে পারফরমেন্সগুলো আছে সেগুলোকে পারফর্ম করে এমন একটা অ্যাটমসফিয়ার দিতে হবে। Parts to be brazed should be assembled with the filler metal and flux if used located in or around the joint. আচ্ছা, আমরা আগেই দেখেছি যে ফার্নেস ব্রেজিং এর ক্ষেত্রে আমাদের একটা অ্যাসেম্বলি তৈরি করতে হবে। প্রথমেই আগেই অ্যাসেম্বলিটা তৈরি করে নিতে হবে, দেন সেটাকে ফার্নেসে দিতে হবে। তো এই ক্ষেত্রেও একই কথা বলেছে যে যে পার্টগুলোকে আমরা হচ্ছে
জয়েন করতে চাই সেই পার্টগুলোকে আমরা আগেই একটা অ্যাসেম্বলিতে নিয়ে আসবো এবং সেখানে ফিলার মেটাল থাকবে, ফ্লাক্স থাকবে, যদি ফ্লাক্সের দরকার হয় তাহলে ফ্লাক্স থাকবে এবং এই ফিলার মেটাল এবং ফ্লাক্সটা অবশ্যই জয়েন্টটাকে ঘিরে থাকতে হবে। দ্য প্রি-প্লেসড ফিলার মেটাল মে বি ইন দ্য ফর্ম অফ ওয়্যার, ফয়েল, পেস্ট এটসেট্রা। আচ্ছা, আমরা যে এই প্রি-প্লেসড যে আমরা যে এই যে একটা অ্যাসেম্বলি তৈরি করে ফার্নেসে দিচ্ছি, অর্থাৎ আমরা যে পূর্বেই যে ফিলার মেটালটা দিয়ে দিচ্ছি, এটি ওয়্যার শেপে থাকতে পারে, ফয়েল শেপে থাকতে পারে অথবা পেস্ট আকারেও হতে পারে। দ্য অ্যাসেম্বলি ইজ হিটেড ইন দ্য ফার্নেস আনটিল দ্য পার্টস রিচ ব্রেজিং টেম্পারেচার অ্যান্ড ব্রেজিং টেক্স প্লেস। আচ্ছা, যে অ্যাসেম্বলিটা আমরা তৈরি করলাম সেই অ্যাসেম্বলিটা ফার্নেসে হিট করতে হবে আনটিল দ্য পার্টস রিচ ব্রেজিং টেম্পারেচার অ্যান্ড ব্রেজিং টেক্স প্লেস, যতক্ষণ না এই পার্টগুলো ব্রেজিং টেম্পারেচারে পৌঁছায় এবং যতক্ষণ না ব্রেজিংটা হয় ততক্ষণ পর্যন্ত এটা ফার্নেসে হিট করতে হবে এই অ্যাসেম্বলিটা। দ্য অ্যাসেম্বলি ইজ দেন রিমুভড। পরবর্তীতে ব্রেজিংটা কমপ্লিট হয়ে গেলে আমরা অ্যাসেম্বলিটা ফার্নেস থেকে রিমুভ করে ফেলবো। ফার্নেস ব্রেজিং এর কিছু অ্যাডভান্টেজ আছে, যেমন এটা হচ্ছে ইউনিফর্ম হিটিং হয়ে থাকে, লেস ডিস্টরশন হয় এবং বেটার টেম্পারেচার কন্ট্রোল থাকে। ইন্ডাকশন ব্রেজিং, এটি ব্রেজিং এর আরেকটি পদ্ধতি। ইন্ডাকশন ব্রেজিং utilizes alternating electromagnetic field of high frequency for heating the workpieces together with the flux and the filler metal placed in the joint region। অর্থাৎ হাই ফ্রিকোয়েন্সির অল্টারনেটিং ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ব্যবহার করে ইন্ডাকশন ব্রেজিংটা করা হয় এবং এই অল্টারনেটিং ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডটা নর্মালি হচ্ছে হিটিং এর জন্য ব্যবহার করা হয়। এক্ষেত্রে এই ফিল্ডের কারণে ওয়ার্কপিস তার সাথে সাথে ফ্লাক্স এবং ফিলার মেটালে অনেক হিট প্রডিউস হয়, যার কারণে যে জয়েন্টটা সম্পন্ন হয়। এই যে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি, এই চিত্রের যদি একটু খেয়াল করি, এখানে একটি অল্টারনেটিং ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করছে এই কয়েলটা, যেটা ফ্রিকোয়েন্সি হচ্ছে অনেক হাই এবং এই ফিল্ডের কারণে এর কাছাকাছি অবস্থিত যে পার্টটাকে আমরা জয়েন করতে চাই সেই পার্টে অনেক বেশি হিট প্রডিউস হচ্ছে এবং এই হিটের কারণে এখানে ফ্লাক্স ফিলার মেটাল গলে এই জয়েন্ট রিজিয়নে এরা অবস্থান করবে এবং এখানে পরবর্তীতে সলিডিফাই হয়ে জয়েন্টটা সম্পন্ন হবে। For induction bracing, the parts are placed in or near a water cooled coil carrying alternating current। আচ্ছা, এখানে দেখানোই হয়েছে যে আমরা যেই ইন্ডাকশন ব্রেজিং এ যে পার্টগুলোকে জয়েন করা হবে সেই পার্টগুলো এই যে এই কয়েলটার কাছাকাছি অবস্থান করবে এবং এই কয়েলটার মধ্যে অল্টারনেটিং কারেন্ট ফ্লো হচ্ছে আর এই কয়েলটাকে কন্টিনিউয়াসলি ওয়াটার দিয়ে কুল করা হচ্ছে। They do not form a part of electrical circuit। এই যে পার্টগুলো যেগুলো হচ্ছে আমরা জয়েন করতে চাই এটা কিন্তু কোনো ইলেকট্রিক্যাল সার্কিটের অংশ হবে না। ইন্ডাকশন ব্রেজিং ইজ ইউজড when very rapid heating is required। যখন অনেক দ্রুত হিট করার প্রয়োজন হয় তখন হচ্ছে ইন্ডাকশন ব্রেজিংটা ব্যবহার করা হয়। Time for processing is usually in the range of seconds when large number of parts are handled automatically। আচ্ছা, এই প্রসেসে যে টাইমটা দরকার সেটি হচ্ছে সেকেন্ডের রেঞ্জে থাকে, অর্থাৎ অনেক কম সময়েই হিটিংটা সম্পন্ন হয় এবং লার্জ নাম্বার অফ পার্টস আর হ্যান্ডেল অটোমেটিক্যালি। যদি অনেকগুলো পার্ট থাকে তাহলে সেই পার্টগুলোকে অটোমেটিক্যালি হ্যান্ডেল করা যায়। এরপরে আমাদের আলোচনা টপিক হচ্ছে রেজিস্ট্যান্স ব্রেজিং। দ্য হিট নেসেসারি ফর রেজিস্ট্যান্স ব্রেজিং ইজ অবটেইনড ফ্রম দ্য ফ্লো অফ অ্যান ইলেকট্রিক কারেন্ট থ্রু দ্য ইলেকট্রোড অ্যান্ড দ্য জয়েন্ট টু বি ব্রেসড। আচ্ছা, এখানে একটা কথা আছে, রেজিস্ট্যান্স ব্রেজিং এ অ্যাকচুয়ালি আমরা রেজিস্ট্যান্স ওয়েল্ডিং এ যেই প্রসেসটা ব্যবহার করেছিলাম হিটিং প্রসেসটা, রেজিস্ট্যান্স ব্রেজিং এও সে একই টাইপের প্রসেসই ব্যবহার করব আমরা। ইলেকট্রিক্যাল রেজিস্ট্যান্সের কারণে হিট প্রডিউস করে আগেরবার ওয়েল্ডিং করা হয়েছিল, এবার হচ্ছে ব্রেজিং করা হবে। তো এখানে যেটা বলেছে যে heat necessary for resistance bracing is obtained from the flow of an electric current through the electrode and the joint to be braced।
আচ্ছা, এখানে যে রেজিস্ট্যান্সটা, ইলেকট্রিক্যাল কারেন্ট ফ্লো যেটা হচ্ছে ইলেকট্রোডে এবং যেই পার্টগুলো আমরা জয়েন করব সেই পার্টে যে ইলেকট্রিক্যাল ফ্লো হচ্ছে, এই ইলেকট্রিক্যাল ফ্লোর থেকেই হচ্ছে কারেন্ট হিটটা পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই ইলেকট্রিক্যাল ফ্লোতে যে রেজিস্ট্যান্সটা তৈরি হচ্ছে, এই রেজিস্ট্যান্সের কারণেই হচ্ছে হিটটা তৈরি হচ্ছে। দ্য পার্টস কম্প্রাইজিং দ্য জয়েন্ট বিকাম পার্ট অফ দ্য ইলেকট্রিক্যাল সার্কিট। আচ্ছা, এই ক্ষেত্রে আগের বার আমরা ইন্ডাকশন ব্রেজিংয়ে দেখেছি যে পার্টগুলো আমরা জয়েন করতে চাই, সেই পার্টগুলো ইলেকট্রিক্যাল সার্কিটের কোনো অংশ নয়। কিন্তু এবার আমরা যে পার্টগুলোকে জয়েন করতে চাই তারা হচ্ছে ইলেকট্রিক্যাল সার্কিটের একটা অংশ। ফ্লাক্সিং ইজ ডান উইথ ডিউ attention to the conductivity of the fluxes. Most fluxes are insulators when dry. আচ্ছা, এখানে ফ্লাক্সিং করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু আমরা চাই যে ইলেকট্রিক্যাল কন্ডাকশনটা হোক, অর্থাৎ কারেন্ট ফ্লো হোক, এবং কারেন্ট ফ্লোর কারণেই যেহেতু আমাদের হিটটা প্রডিউস হচ্ছে, তাই কোনো ধরনের ইনসুলেটর মেটাল যদি মাঝখানে অবস্থান করে, ইনসুলেটর মাঝখানে যদি অবস্থান করে তাহলে কিন্তু কারেন্ট ফ্লো হবে না। সেক্ষেত্রে ফ্লাক্স যদি ইনসুলেটর হয় তাহলে এই ফ্লাক্স ব্যবহার করা যাবে না। ফ্লাক্সকে এমনভাবে ব্যবহার করতে হবে যাতে এটার মধ্য দিয়ে কারেন্ট ফ্লো হয়। এখানে বলেছে মোস্ট ফ্লাক্সেস আর ইনসুলেটর হোয়েন ড্রাই। আচ্ছা, যখন ফ্লাক্সগুলো ড্রাই অবস্থায় থাকে, বেশিরভাগ ফ্লাক্সই ড্রাই অবস্থায় থাকলে ইনসুলেটর থাকে, তো এই জন্য এদেরকে ড্রাই অবস্থায় ব্যবহার করা যাবে না, কারণ এরা ড্রাই অবস্থায় ব্যবহার করলে এরা ইনসুলেটর হবে এবং কারেন্ট ফ্লো হবে না, আর যার কারণে আমাদের যে উদ্দেশ্য রেজিস্ট্যান্স ব্রেজিং এটিও সম্পন্ন হবে না। দ্য পার্টস টু বি ব্রেজড আর হেল্ড বিটুইন টু ইলেকট্রোড। যে পার্টগুলোকে আমরা ব্রেজ করতে চাই সেই পার্টগুলো দুইটা ইলেকট্রোডের মধ্যে সম্পন্ন হবে, দুইটা ইলেকট্রোডের মধ্যে থাকবে। প্রপার প্রেসার টু ইলেকট্রোড অ্যান্ড প্রপার প্রেসার অ্যান্ড কারেন্ট আর অ্যাপ্লাইড। আচ্ছা, তারপরে আমরা এটার মধ্যে যথাযথ প্রেসার দিব এবং কারেন্ট অ্যাপ্লাই করব। আচ্ছা, আমি যদি এই চিত্রটার দিকে একটু তাকাই তাহলে আমরা একটু দেখতে পারবো এখানে যে দুপাশে দুটো ইলেকট্রোড আছে আমরা দেখতে পাচ্ছি, আর এই যে এই পার্টগুলো আছে এই পার্টগুলোকে আমরা জয়েন করতে চাই। মাঝখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ফিলার মেটালগুলো মোল্টেন অবস্থায় আছে, এবং এই ফিলার মেটালের সাথে আশেপাশে নিশ্চয়ই ফ্লাক্স প্রথমে দেয়া হয়েছে। তারপরে এদের মধ্যে কারেন্ট ফ্লো হওয়ার কারণে এই পুরো প্রসেসটা, এটি একটি সার্কিট, এই সার্কিটের মধ্যে কারেন্ট ফ্লো হওয়ার কারণে এখানে অনেক হাই রেজিস্ট্যান্স তৈরি হয়েছে, এবং এই রেজিস্ট্যান্সের কারণে হিট প্রডিউস হয়েছে, এবং সেই হিটের দ্বারা এই ফিলার মেটালটা গলে গিয়েছে। ফ্লাক্স অথবা ফিলার মেটাল যেটাই হোক গলে গিয়ে তারপরে পরবর্তীতে সলিডিফাই হয়ে জয়েন্টটা তৈরি হয়েছে। আমাদের এখানে কয়েকটা বিষয় মাথায় রাখার কথা ছিল, যেমন ফ্লাক্সটা যাতে এমন না হয় যে এটি কারেন্ট ফ্লোকে বাধা দেয়, সেই ব্যাপারটা মাথায় রাখতে হবে। আর জয়েন্টটা ঠিকঠাকভাবে সম্পন্ন হওয়ার জন্য প্রপার ইলেকট্রোডের প্রপার প্রেসার দিতে হবে এবং কারেন্টটাও প্রপার থাকতে হবে। দ্য প্রেসার শুড বি মেইনটেইনড আনটিল দ্য জয়েন্ট হ্যাজ সলিডিফাইড। ইলেকট্রোড দ্বারা যে প্রেসারটা দেওয়া হবে ওয়ার্কপিসে, সেই প্রেসারটা সলিডিফাই হওয়ার আগ পর্যন্ত মেনটেন করতে হবে, কারণ যদি আমি সলিডিফাই হওয়ার আগেই এদেরকে সরায় ফেলি, প্রেসারটা সরায় ফেলি, তখন দেখা যাবে এদের জয়েন্ট ঠিকঠাকভাবে সম্পন্ন হবে না, অথবা জয়েন্টই হবে না। প্রেসারটা থাকতে হবে যাতে একটা একটার সাথে লেগে থাকে এবং ওই অবস্থায় সলিডিফাই হয়ে যায়। ব্রেজিং ফিলার মেটাল ইজ ইউজড ইন দ্য ফর্ম অফ প্রি-প্লেসড ওয়্যার, ওয়াশার, রিং, পাউডার অর পেস্ট। ব্রেজিং ফিলার মেটাল যেটা আমরা ব্যবহার করব, এটাকে পূর্বেই, সার্কিটটা তৈরি করার পূর্বেই এই দুটো পার্টের মাঝখানে ওয়্যার অথবা ওয়াশার, রিং অথবা পাউডার অথবা পেস্ট আকারে আগেই প্লেস করে দিতে হবে। দেন হচ্ছে আমাদের এই ইলেকট্রোড দিয়ে প্রেসার দেওয়া অথবা কারেন্ট ফ্লো করানো যেটাই হোক, পরবর্তীতে এটা করতে হবে, কিন্তু এই ফিলার মেটালটা যেটা, সেটা পূর্বেই এখানে অবস্থান করিয়ে দিতে হবে। A wet flux is usually applied as a very thin mixture just before the assembly is placed in the brazing fixture. আচ্ছা, ব্রেজিং ফিক্সচারে অ্যাসেম্বলিটা, যে অ্যাসেম্বলিটার আমরা আসলে জয়েন করতে চাই, ওই অ্যাসেম্বলিটা প্লেস করার আগেই সেখানে ফ্লাক্স
ওয়েট ফ্লাক্স থিন মিক্সচার হিসেবে অ্যাপ্লাই করে দিতে হবে। ওয়েট ফ্লাক্স কেন করছি? কারণ হচ্ছে ড্রাই ফ্লাক্স ইউজ করলে আমাদের তো ইনসুলেটর হিসেবে কাজ করতে পারে, এজন্য আমরা ওয়েট ফ্লাক্স নিয়ে সেটাকে ভেরি থিন মিক্সচার হিসেবে অ্যাপ্লাই করে তারপরে হচ্ছে ব্রেজিং ফিক্সচারে প্লেস করতে হবে। ড্রাই ফ্লাক্স আর নট ইউজড বিকজ দে আর ইনসুলেটর অ্যান্ড উইল নট পারমিট সাফিসিয়েন্ট কারেন্ট টু ফ্লো। আচ্ছা, এই একই কথাই বললো যে ড্রাই ফ্লাক্সটা কেন ব্যবহার করা হয় না, কারণ এরা ইনসুলেটর হিসেবে কাজ করে এবং এরা হচ্ছে কারেন্ট ফ্লোটাকে বাধা দেয়, সাফিসিয়েন্ট কারেন্ট ফ্লো হতে দেয় না। As current flows, the electrode become heated and the flux and the filler metal melt and flow. আচ্ছা, কারেন্ট ফ্লো হওয়ার সাথে সাথে ইলেকট্রোডগুলো কি হয়? হিট হয়ে যায়, গরম হয়ে যায় এবং ফ্লাক্স এবং ফিলার মেটাল যেটা থাকে সেটা হচ্ছে গলে যায় এবং ফ্লো করতে থাকে। The current should be adjusted to obtain uniform rapid heating in the part. আচ্ছা, কারেন্ট যেটা আছে সেটাকে আমাদের আগেই ইউনিফর্ম র্যাপিড হিটিং পাওয়ার জন্য অ্যাডজাস্টেড করে নিতে হবে, যাতে আমরা একটা ইউনিফর্ম র্যাপিড হিটিংটা পাই প্রত্যেকটা পার্টে। যদি আমরা সেটা না করি তাহলে কি কি হতে পারে? এক নাম্বার যেটা, সেটা হচ্ছে ওভারহিটিং হতে পারে। এবং ওভারহিটিং এর রিস্ক কি? ওভারহিটিং রিস্কস অক্সিডাইজিং অর মেল্টিং দ্য ওয়ার্ক অ্যান্ড দ্য ইলেকট্রোড উইল ডিটেরিওরেট। আচ্ছা, এখানে ওভারহিটিং এর কারণে তিন ধরনের প্রবলেম হতে পারে। অক্সিডাইজিং হতে পারে, অথবা আমরা যে ওয়ার্কটা যেটা জয়েন করতে চাচ্ছি ব্রেজিং এর ক্ষেত্রে তো সেটা গলে না, সেটাই গলে যেতে পারে। আর আরেকটা যেটা বললো যে ইলেকট্রোড যেটা সেটা ডিটেরিওরেট, মানে সেই ইলেকট্রোডটা ক্ষয় হয়ে যেতে পারে। এই সমস্ত প্রবলেমগুলো অবশ্যই আমরা চাই না, এই জন্য কারেন্টকে আগেই অ্যাডজাস্ট করে নিতে হবে। আরেকটা বিষয় যেটা বললো, যদি আমরা বেশি কারেন্ট অ্যাভয়েড করার জন্য, ওভারহিটিং অ্যাভয়েড করার জন্য আমরা যদি টু লিটল কারেন্ট নিই, সেটাও একটা সমস্যা। তখন দেখা যায় লেনদেন্স দ্য টাইম অফ ব্রেজিং এর টাইমটা অনেক বেশি লম্বা হয়। Experimenting with electrode compositions, geometry and voltage will give the best combination of rapid heating with reasonable electrode life. আচ্ছা, আমাদের ইচ্ছা হচ্ছে আমরা র্যাপিড হিটিংও চাই এবং আমরা চাই ইলেকট্রোড লাইফটাও যাতে একটু বেশি হোক। এই দুটো জিনিস চাওয়ার জন্য, মানে এই কম্বিনেশনটা র্যাপিড হিটিং উইথ ইলেকট্রোড লাইফ, এই দুটো জিনিস পেতে হলে আমাদেরকে এক্সপেরিমেন্ট করতে হবে। ইলেকট্রোড কম্পোজিশন, জিওমেট্রি এবং ভোল্টেজের উপর একটা এক্সপেরিমেন্ট করতে হবে, যে ইলেকট্রন কম্পোজিশনটা বিভিন্ন ধরনের নিয়ে, ইলেকট্রোড জিওমেট্রিটা বিভিন্ন ধরনের নিয়ে, অথবা ভোল্টেজটাকে কমিয়ে বাড়িয়ে এমন একটা কম্বিনেশন আমাদেরকে নিতে হবে যে কম্বিনেশনে আমরা বেস্ট ভ্যালুটা পাই এবং যেই কম্বিনেশনে আমাদের র্যাপিড হিটিংটাও ভালো হয় এবং ইলেকট্রন লাইফটাও বেস্ট হয়, ওইটাকে যদি আমরা চুজ করতে পারি তাহলে আমাদের জন্য খুবই ভালো এবং আমরা র্যাপিড হিটিং এর সাথে সাথে ইলেকট্রোড লাইফটাও দীর্ঘ পাচ্ছি। তো এগুলোকে আসলে চেঞ্জ করে করে, ভোল্টেজটা কমিয়ে বাড়িয়ে, জিওমেট্রিটা চেঞ্জ করে করে, কম্পোজিশনটা চেঞ্জ করে করে যেটা বেস্ট সেটাকে আমাদের চুজ করতে হবে। Resistance bracing is most applicable to joint which have a relatively simple configuration. আচ্ছা, এটা আমরা অবশ্যই বুঝে গেছি যে রেজিস্ট্যান্স ব্রেজিংটা আমাদেরকে যেগুলো সিম্পল কনফিগারেশন সেখানে ব্যবহার করার জন্য বেশি অ্যাপ্লিকেবল। The current will range from about 50 ampere for small delicate jobs to many thousands of amperes for larger jobs. অর্থাৎ এখানে যে কারেন্টের কথাটা বলছে, এই কারেন্টটা কম থেকে অনেক বেশি পর্যন্ত হতে পারে, মানে 50 অ্যাম্পিয়ারও হতে পারে, আবার থাউজেন্ডস অ্যাম্পিয়ার হতে পারে। 50 অ্যাম্পিয়ার আমরা স্মল ডেলিকেট জবের জন্য ব্যবহার করতে পারি, আর থাউজেন্ডস অ্যাম্পিয়ার যেগুলো আছে সেটা আমরা লার্জার জবের জন্য ব্যবহার করতে পারি। Electrode for resistance bracing are made of high resistance electrical conductor such as carbon or graphite block, tungsten or molybdenum rods or even steel in some instances. আচ্ছা, এখানে যেটা বলছে যে ইলেকট্রোড যেগুলো আছে সেগুলো হচ্ছে আমরা এমন একটা ইলেকট্রোড চুজ করব যেটার রেজিস্ট্যান্স হচ্ছে অনেক হাই রেজিস্ট্যান্স হওয়ার কারণেই তো সেখানে হিটটা প্রডিউস হচ্ছে। এই হাই রেজিস্ট্যান্স ইলেকট্রিক্যাল কন্ডাক্টর কারা হতে পারে? কার্বন অথবা গ্রাফাইট ব্লক হতে পারে, টাংস্টেন অথবা মলিবডেনাম রড হতে পারে, অথবা স্টিলও হতে পারে। The heat for bracing is mainly generated in the electrode and flows into the work by conduction.
আচ্ছা, এখানে ব্রেজিং এর ক্ষেত্রে যে হিটটা প্রডিউস হয় সেটা জেনারেট হয় ইলেকট্রোডে, কারণ ইলেকট্রোডটা হচ্ছে হাই রেজিস্ট্যান্স ইলেকট্রিক্যাল কন্ডাক্টর ব্যবহার করা হয়, সেই জন্য সেখানে হিটটা জেনারেট হয় এবং তারপরে এই হিটটা কন্ডাকশন পদ্ধতিতে অর্থাৎ পরিবহন পদ্ধতিতে ওয়ার্কে ফ্লো হয়, মানে ওয়ার্কে যায় আর কি। ওয়ার্ক, ফ্লাক্স, ফিলার মেটাল যেটাই বলি এগুলোর মধ্যে ট্রান্সফার হয় কন্ডাকশন পদ্ধতিতে। এরপরে কিছু কমন ফ্লাক্স আছে ব্রেজিং এর জন্য। 3 main types of brazing fluxes available are, আচ্ছা, ব্রেজিং এর জন্য 3 ধরনের ফ্লাক্স ব্যবহার করা হয়। একটা হচ্ছে বোরেক্স বেস ফ্লাক্স, ফ্লুরাইড টাইপ ফ্লাক্স এবং অ্যালকালি হ্যালাইড টাইপ ফ্লাক্স। আচ্ছা, 3 ধরনের মধ্যে ব্যাখ্যা দেওয়া আছে। ফর জেনারেল ইউজ at temperatures higher than 750 degrees Celsius except where refractory oxides are encountered, অর্থাৎ এখানে বলেছে যে যে সমস্ত ব্রেজিং এর ক্ষেত্রে টেম্পারেচারটা 750 ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকে এবং যেই ক্ষেত্রগুলোতে হচ্ছে রিফ্র্যাক্টরি অক্সাইড থাকে না, সেই ক্ষেত্রে বোরেক্স বেস ফ্লাক্সগুলো ব্যবহার করা হয়। বোরেক্স বেস ফ্লাক্সগুলো ব্যবহার করা হয় যাদের 750 ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকবে এবং রিফ্র্যাক্টরি অক্সাইড থাকবে না। ফ্লুরাইড টাইপ কখন ব্যবহার করা হয়? ফর জেনারেল ইউজ অ্যাট টেম্পারেচারস বিলো 750 ডিগ্রি সেলসিয়াস অ্যান্ড পার্টিকুলারলি হোয়ার রিফ্র্যাক্টরি অক্সাইড আর ইনভলভড। এটা হচ্ছে বোরেক্স বেস ফ্লাক্সের পুরো উল্টা। এই ক্ষেত্রে 750 ডিগ্রি সেলসিয়াসের বেশি টেম্পারেচার থাকলে আমরা ফ্লুরাইড টাইপ ফ্লাক্স ব্যবহার করব এবং আমরা এটাকে সেখানেই ব্যবহার করব যেখানে হচ্ছে রিফ্র্যাক্টরি অক্সাইডগুলো থাকবে। অ্যালকালি হ্যালাইড টাইপ ফ্লাক্সগুলো ইউজ ফর দ্য রিমুভাল অফ অক্সাইড ফর্মড অন অ্যালুমিনিয়াম অ্যান্ড ইটস অ্যালয়েজ, অর্থাৎ যেখানে অ্যালুমিনিয়ামের উপরে যে অক্সাইডগুলো ফর্ম হয় এবং এর অ্যালয়ের যে অক্সাইডগুলো ফর্ম হয় সেগুলো রিমুভ করার প্রয়োজন হয়, সেখানে অ্যালকালি হ্যালাইড টাইপ ফ্লাক্স ব্যবহার করা হবে। এরপরে আমরা চলে এসেছি ব্রেজিং এর অ্যাডভান্টেজেসে। সেটা কি? লো থার্মাল ডিস্টরশন অ্যান্ড রেসিডুয়াল স্ট্রেসেস ইন দ্য জয়েন্ট পার্ট। জয়েন্ট পার্টে থার্মাল ডিস্টরশন কম থাকে আর রেসিডুয়াল স্ট্রেসও কম থাকে। মাইক্রোস্ট্রাকচার ইজ নট এফেক্টেড বাই হিট। হিট দ্বারা নর্মালি মাইক্রোস্ট্রাকচারটা এফেক্টেড হয় না। ডিসিমিলার ম্যাটেরিয়াল মে বি জয়েন। এই প্রসেসের মাধ্যমে ডিসিমিলার ম্যাটেরিয়াল জয়েন করা সম্ভব হয়। থিন ওয়াল পার্টস মে বি জয়েন। থিন ওয়াল পার্টও জয়েন করা সম্ভব হয়। মডারেট স্কিল অফ দ্য অপারেটর ইজ রিকোয়ার্ড। অপারেটরের স্কিল মডারেট হলেও হয়, অর্থাৎ মডারেট স্কিল হলেই অপারেট করা সম্ভব হবে। এরপরে আমরা দেখব ডিসঅ্যাডভান্টেজেসগুলো কি কি। কেয়ারফুল রিমুভাল অফ দ্য ফ্লাক্স রেসিডিউ ইজ রিকোয়ার্ড ইন অর্ডার টু প্রিভেন্ট করোশন। আচ্ছা, ফ্লাক্স রেসিডিউ যেগুলো থাকবে সেগুলো যদি থেকেই যায় তাহলে করোশন তৈরি করে। এজন্য ফ্লাক্স রেসিডিউগুলো রিমুভ করার সময় কেয়ারফুল থাকতে হবে যাতে করোশনটা প্রিভেন্ট করা যায়। পসিবিলিটি অফ ল্যাক অফ কালার ম্যাচিং অফ দ্য পার্টস বিং জয়েন্ট অ্যান্ড দ্য ফিলার ম্যাটেরিয়াল। আচ্ছা, এখানে বলেছে যে কালার ম্যাচিং করা কিন্তু সম্ভব হয় না। যে পার্টগুলো আমি জয়েন করব এবং যেখানে আমি ফিলার ম্যাটেরিয়ালটা ব্যবহার করব, এই দুটো জিনিস হচ্ছে দেখা যায় এদের কালার ম্যাচিং করাটা একটা ডিফিকাল্ট বিষয় হয়ে দাঁড়ায়। রিলেটিভলি এক্সপেন্সিভ ফিলার ম্যাটেরিয়াল। আচ্ছা, যেহেতু ফিলার ম্যাটেরিয়াল দ্বারাই আমাদের জয়েনিংটা সম্পন্ন হচ্ছে, সেহেতু আমরা যে ফিলার ম্যাটেরিয়ালটা ব্যবহার করব এই ফিলার ম্যাটেরিয়ালটা এক্সপেন্সিভ। আর আরেকটা বিষয়, ফিলার ম্যাটেরিয়ালের টেম্পারেচার কিন্তু অনেক হাই ব্রেজিং এর ক্ষেত্রে। যেহেতু ফিলার ম্যাটেরিয়ালের টেম্পারেচার হাই, তাই দামও একটু বেশি। আজকে যে টপিকগুলো নিয়ে আলোচনা করলাম তার রেফারেন্সেস এখানে দেয়া আছে। আমার আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ইঞ্জিনিয়ার্স ক্যাফের পক্ষ থেকে ধন্যবাদ। আশা করি পরবর্তী ভিডিওতেও আপনারা আমাদের সাথেই থাকবেন।